প্রিয় মায়া, তুমি আমার জীবনে কখনো চাঁদ হয়ে এসো না, কারণ আমি চাঁদের মতো করে কখনো তোমায় দূর থেকে ভালোবাসতে পারবো না। তুমি আমার জীবনে ফুল হয়ে এসো, কারণ আমি তোমাকে অনেক কাছ থেকে ভালোবাসতে চাই। আমি চাই তোমাকে আমার কাছে অনেক যত্ন করে রেখে দিতে, আর গোলাপের পাপড়িগুলোর মতো তোমাকে আলতো করে ছুঁয়ে দিতে। আমি চাই তোমার হাতে হাত রেখে পাশাপাশি হাঁটতে। জেগে জেগে স্বপ্ন দেখলে হবে না, ভুলে যেও না তুমি এখনো সিঙ্গেল। আর সিঙ্গেল, হ্যাঁ আমি এখনো সিঙ্গেল, আর এইটা আমার গার্লফ্রেন্ড ছাড়া 20তম শীত। আমি এমন একটা তুমি চাই যে থাকবে না বলেও সারা জীবন একসাথে কাটিয়ে দিবে। আমি এমন একটা তুমি চাই যাকে কেউ ভালোবাসতে চাইলে সে বলবে সে শুধুই আমার, সে আমি ব্যতীত আর কাউকে চায় না। আমি চাই কেউ থাকুক পাশে, গোটা পৃথিবী আমার হয়ে। তুমি কি পারবে তোমার পরিবারের সাথে যুদ্ধ করে আমাকেই ভালোবাসতে, আমার কাছেই ফিরে আসতে? তবে তুমি তাই আসো, আবার আমাকেই ভালোবাসো। আচ্ছা, আমি যাকে স্বপ্নে রোজ দেখি সে কি আসলেই তুমি? তোমাকে পাবো বলেই হয়তো এই 20টা বছর একাই কাটিয়ে দিয়েছি আমি। জানো সবাই বলে ধৈর্যের ফল নাকি মিষ্টি। আচ্ছা, তুমি কি অনেক মিষ্টি? কারণ আমার আম্মুও বলেছে আমি যদি তার জন্য কিছু নিয়ে আসি যেন মিষ্টি কিছুই নিয়ে আসি। আমি না তোমাকে আনতে চাই, তোমার মতো মিষ্টি একটা মেয়েকে। আমার আম্মু বউ করে, জানো আমারও না ইচ্ছে করে, ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গর্ব ভিটে খুশি রিটে সঙ্গী হবি আয়, পথে বসে রব অবেলায় আমি তোমার, কেউ না জানুক আমি তো জানি আমি শুধু তোমার। চলো এবার তোমার আসার পালা, তুমি আসো আমার জীবনে শীতের কুয়াশা হয়ে, আমি চাদর দিয়ে জড়িয়ে নিব তোমায় আমার শরীর জুড়ে।